প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমার ফার্মের কালার বার্ড 1000 বাচ্চার সেটের 30 দিন পূর্ণ হলো, 1 মাস পূর্ণ হলো। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে এবং সবল আছে। তো 30 দিনের ফার্মের আপনার কালার বার্ডের বাচ্চাগুলো দেখানো হচ্ছে আপনাদের স্ক্রিনের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, অবশ্যই আমার ভিডিওটি ফুল দেখবেন এবং চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আশা করি এরকম ভিডিও আরও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা পাশে থাকলে আরও ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তো চ্যানেলে দেখুন, একটা আলহামদুলিল্লাহ ওয়েট আলহামদুলিল্লাহ ভালো হবে। চলো দেখতেও কালার বার্ডের মতোই। এই দেখুন একটা মোরগ, কালো, লাল এবং হলুদ, সাদা মিশ্রিত মুরগিগুলা। বন্ধুরা আপনারা পাশে থাকবেন এবং ভিডিওটি দেখবেন। আর যদি কোনো কিছু জানার থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আশা করি আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের জানানো হবে। তো মুরগিগুলোর লিটারে একটু প্রবলেম, আলহামদুলিল্লাহ লিটারের প্রবলেম অনুযায়ী আপনার ঔষধ চালানো হচ্ছে। এখন আলহামদুলিল্লাহ এগুলো সমস্যার সমাধান হয়ে যাবে। দেখুন সেটে দেওয়া হয়েছে, আপনার এটা চাঙের উপর দেওয়া হয়েছে। আরও এদিকে আপনার বাঁশ বাঁধিয়ে দেওয়া হয়েছে বাঁশের উপর দিয়ে, যাতে মুরগিগুলো থাকতে পারে। এমনিতে আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে ফার্মটি। আর আপনারা যদি জানতে চান যে আমার সেটের বয়স, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি এখনও কোনো সেটটা আপনার লসের মুখ দেখিনি। তো 12 বছর বয়স হয়ে যাচ্ছে। আর আমি তো আগেই বলছি, আপনারা জানেন যে আমি নিউ হোপ খাবার খাওয়াই। তো নিউ হোপ খাবার খাওয়াই আপনার আইসে 30 দিন বয়স, ওজন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো হয়েছে। 1000 মুরগির ওয়েট আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটি ফুল দেখবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের সবাইকে পাশে পাবো। এই দেখুন কালো, আপনাদেরকে আমার ফার্মটি ঘুরিয়ে দেখানো হচ্ছে ভিডিওর মাধ্যমে। তো আশা করি ভালো লাগবে আপনাদের।
বন্ধুরা, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন আর ভিডিওটি ফুল দেখবেন। আশা করি ভালো লাগবে আপনাদের। আর পুরো ফার্মটি দেখুন। আজকের মতো এখানেই রাখছি ভিডিওটি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আবার অন্য ভিডিও দেখা হবে।